ছেলেটার এই লম্বা দাড়ি থাকার কারণে কোনো মেয়েরা তাকে বিয়ে করতে রাজি হচ্ছিল না। তাই ছেলেটা বুকে পাথর রেখে এতদিনের শখের দাড়ি কেটে ফেলার জন্য ট্রিমার নিয়ে রেডি হয়ে যায়। ছেলেটা 16 বছর পর আস্তার শখের দাড়িগুলোকে কেটে ফেলছে। তাই সম্পূর্ণ দাড়ি কাটা হয়ে গেলে ছেলেটা ওই লম্বা দাড়িগুলোকে স্মৃতি হিসাবে রেখে দিতে চায়। তবে কথা দিচ্ছি, সম্পূর্ণ দাড়ি কাটা হয়ে গেলে ছেলেটাকে দেখে একদম অবাক হয়ে যাবেন। যতক্ষণে ছেলেটা তার সম্পূর্ণ দাড়ি কেটে ফেলছে ততক্ষণে যদি আপনি এই ভিডিওটি দেখতে দেখতে লাইক করে ফেলেন তাহলে রাস্তায় একটা মোবাইল কুড়িয়ে পাবেন। আর যদি কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে কালকেই 2000 টাকা কুড়িয়ে পাবেন। জানি আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এর আগে এরকম অনেকেই পেয়েছে। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে চেষ্টা করে দেখুন। সম্পূর্ণ দাড়ি কাটার পর ছেলেটাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।